আরে পায়ের কাছে এটা কি পড়লো আবার? এইটা তো একটা সোনার ডিম। কি এই ডিমের ভিতর থেকে তো হাঁসের বাচ্চা বের হইলো। এই হাঁসের বাচ্চা তো অনেক সুন্দর, এটাকে আমি পালন করে অনেক বড় করব। আরে আরে এটা কি জাদু হলো? বোতলটা এত ছোট হলো কি করে? এই হাঁসটি তাহলে জাদু জানে। এই চকলেট গুলো দিয়ে দেখি ছোট হয় কিনা। আরে সত্যিই তো আমার চকলেট গুলো অনেক ছোট ছোট হয়ে গেছে। এবার আমার হাঁসটিকে আমি গান গেয়ে শোনাবো। আরে আমার মাইকে তো ছোট হয়ে গেল, এখন আমি গান গাইবো কি করে? আরে কি দেখতেছি চুমকির হাতে জাদুর হাঁস, ওই হাঁসটি তো আমাকে নিতেই হবে। চুমকি আমাকে হাঁসটি দিয়ে দাও। আমি তোকে হাঁসটি একটু ধরতে দেবো না? তুই আমাকে হাঁসটি না দিলে আমি তোকে মেরেই নিব। আরে আরে আমি তো ছোট হয়ে যাচ্ছি, কেউ বাঁচো আমাকে। কি কুদ্দুস তো অনেক ছোট হয়ে গেছে, এখন ওকে বড় বানাবো কি করে? বন্ধুরা তোমরা যারা আমাকে ভালোবাসো তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।